হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে অনস্পট ইলেকট্রিক এএনজেড চ্যানেল থেকে। আমি বিশ্বজিৎ বলছি। আজকে দেখাবো যে এয়ার কুলার রিপেয়ারিং। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এটা যে এয়ার কুলার, এই এয়ার কুলারটা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এটা চলছে না, একদম পুরোটাই ডেড আছে। আর সেটা আমরা দেখে নিচ্ছি যে কি প্রবলেম, তারপর সলভ করব। তো বন্ধুরা, প্রথমে আমরা এটাকে লাইন দিয়ে দেখে নিচ্ছি। আমরা একটা সিরিজ লাইন করে নিয়েছি। এখানটায় সিরিজ লাইনটা দেখে নিচ্ছি। একটা বাল্ব লাগিয়ে একটা সিরিজ লাইন করে দেখে নিচ্ছি যে পুরো বন্ধ আছে, মানে কিছু চলছে না এয়ার কুলারটা। এটা পুরোটাই বন্ধ আছে। তা এই মেন যে তারটা আছে, এই মেন তারটা আমরা দেখে নিই প্রবলেম আছে কিনা। যে মেন তারে এই জায়গাটা ফ্লাশ হয়েছে, ফ্লাশ যেহেতু কালো হয়ে আছে, ফ্লাশ হয়ে গেছে, তাই এই তারটা খারাপ আছে। এই তারটা আমরা চেঞ্জ করে নেবো। চেঞ্জ করতে গেলে ফিল্টারটা আগে খুলে নেবো। ফিল্টারটা খোলার পর যে পিছনে যত স্ক্রু আছে, ওই স্ক্রুগুলো খুলে নেবো। খুললে আমরা তারটা ভালো করে চেঞ্জ করতে পারবো। তো বন্ধুরা, সবকটা স্ক্রু আমরা এক এক করে খুলে নিচ্ছি। আর ওপরেও যে স্ক্রুটা আছে, যত স্ক্রু আছে সব স্ক্রু খুলে নিলে এটা আরামসে খুলে যাবে। খুলে যাওয়ার পর এটাকে পুরো স্ক্রু খুলে গেছে। খুলে যাওয়ার পর এটা ভালো করে আস্তে আস্তে পোর্শনটাকে পুরোটা বার করে দিচ্ছি। তা এটা পুরোটা খুলে গেল। এইটা খুলে গেল। খুলে যাওয়ার পর এটা পাম্প মোটর। এই এটা হচ্ছে পাম্প মোটর, যেটা জল থাকে। আর এটা হচ্ছে বুলারের মোটর। যে ঠিক আছে। আর এই তারটাকে আমরা চেঞ্জ করে নেবো। এই তারটাকে পুরোটাই বাদ দিয়ে দেবো, যাতে পরে প্রবলেম না হয়। তো এই তারটা বাদ দিতে গেলে এটা যে পিসিবি বোর্ডে কানেকশনটা গিয়েছে, এইটা এই পিসিবি বোর্ডটা আমরা খুলে নেব। এই পিসিবি বোর্ডটাকে খুলতে গেলে এই পিসিবি বোর্ডটা জায়গায় যে লক আছে, এই লকগুলো টেস্টার দিয়ে খুলে দিচ্ছি। পুরোটা খুলে গেল পিসিবি বোর্ডটা। এবার যে মেন যে তারটা এসছে, এই তারটা পিসিবি বোর্ডে কানেক্ট হয়েছে। তা কোন জায়গায় কানেক্ট হয়েছে সেই জায়গাটা কানেক্টর থেকে আমরা তারটা খুলে নিচ্ছি। দুটো তারকে আমরা খুলে নিলাম। তা এই তারটা আমরা পুরোটাই চেঞ্জ করে দেবো। তারটা পুরোটাই খারাপ হয়ে গেছে, এটাকে আমরা রিপেয়ার করব না। আমরা একটা নতুন তার নিয়ে এসেছি। এই তারটা তোমরা বাজার থেকে কিনতে পাবে। এরকম তার বাজার থেকে কিনে নিজেরা লাগিয়ে নিতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো তারটা আমরা প্রথমে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পর যেটা এটা হচ্ছে নিউট্রাল। নিউট্রালে জুড়ে দিলাম। নিউট্রাল জুড়ে নিউট্রাল যে কানেক্টর আছে, এই কানেক্টরে নিউট্রালটা আমরা লাগিয়ে দিচ্ছি। খুব সহজ, তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছ। তারপরে ফেসটা আমরা ফেসে লাগিয়ে দিলাম। যেই জায়গা থেকে খুলেছি আমরা সেই জায়গা থেকে আবার লাগিয়ে দিচ্ছি। উল্টো পাল্টা জায়গায় লাগালে হবে না। এই ফেসটা আমরা কানেক্ট করে দিচ্ছি। কানেক্টরে লাগানো হয়ে গেছে। ডিসপ্লের তারটা লাগিয়ে নিলাম, কানেক্টরে দিয়ে দিলাম ডিসপ্লের তারটা। লাগানোর পর এবার সিরিজ লাইন দিয়ে আমরা প্রথমে চেক করে নিচ্ছি। যে সিরিজ লাইন দিয়ে চেক করার পর দেখছি একদম ঠিক আছে। তারপর আমরা ডাইরেক্ট লাইন দেবো। এবার ডাইরেক্ট লাইন আমরা দিয়ে দিলাম। ডাইরেক্ট লাইন দেওয়ার পর বুলারটা চলছে, তোমরা দেখে নাও, পুরো ফুল স্পিডে চলছে। আর মেশিনটা আমাদের ঠিক হয়ে গেছে। আগে যে প্রবলেম ছিল, চলছিল না একটা তারের জন্য, তারটা পাল্টে দেওয়ার পর মেশিনটা চলছে। দেখে নাও কত জোরে স্পিডে হাওয়া বেরোচ্ছে। তো বন্ধুরা, আমাদের মেশিনটা রেডি। এবার ডিসপ্লেটা আমরা লাগিয়ে ফেলবো। যে ডিসপ্লে, এটা হাই, মিডিয়াম, লো কাজ করছে ডিসপ্লেটা। তারপর এটা হচ্ছে সুইনটা দিলাম, সুইনটাও কাজ করছে। দেখে নাও। প্রত্যেকটা বটন আমরা চেক করে নিচ্ছি যে ঠিক আছে কিনা। সুইন ঠিক আছে। সুইং, তারপর এটা হচ্ছে অন অফটাও ঠিক আছে। এটা হচ্ছে টাইমারটাও দেখে নি। টাইমার, এটা 1 ঘন্টা আছে, 2 ঘন্টা আছে, 4 ঘন্টা আছে। টাইমিং করলে টাইমিং অনুযায়ী বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এটা হচ্ছে কুলিং, যে কুলিং দিলে যে ঠান্ডা বেরোবে,
সেই ঠান্ডাটা হচ্ছে না। তো চলো আমরা ফাটাফাট দেখে নিই এটা অফ করে যে কুলিংটা হচ্ছে না কেন। তো বন্ধুরা এটা হচ্ছে কুলিং মোটর। এইটা এটা পুরোটাই জল থাকে। আর জলের ভেতরে এই মোটরটা থাকে। এই মোটরটা আমরা খারাপ আছে, এই মোটরটা আমরা চেঞ্জ করে দেবো। দিলে আবার পুনরায় কুলিং হবে। তো বন্ধুরা এই মোটরটা পুরোটাই জং ধরে গেছে, মানে খুবই অবস্থা খারাপ। এই মোটরটাকে আমরা পুরোটাই পাল্টে দেবো। মোটরটা পাল্টানোর সময় যে ওপরে যে পাইপটা আছে, পাইপটা খুলে দেবো। পাইপটা খুলছে না তাই ভেঙে গেল, কোনো চিন্তা নেই। এটা আমরা আবার লাগিয়ে দেবো। মোটরটা পুরোটা খারাপ হয়েছে। আমরা একটা নতুন মোটর নিয়ে এসেছি, এটা পুরনো মোটর। আর এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা নতুন মোটর। আগে মোটরটা ছোট ছিল, এই মোটরটা আমরা বড় দিচ্ছি যাতে অনেকদিন লাস্টিং করে। তো বন্ধুরা মোটরটা কানেকশনটা আমরা আগে করে নিচ্ছি। কানেকশনটা করে নিলাম, নিয়ে এটাকে টেপ করে দিলাম। ভালো করে দুটো তারকে টেপ করে দিচ্ছি। দুটো তার টেপ হয়ে যাওয়ার পর এটাকে একটা গিঁট বেঁধে দিলাম। তা বন্ধুরা এটা আমরা ধুয়ে রেডি করে দিয়েছি। ধুয়ে রেডি করে যেটা এটা পাম্পে আমরা লাগিয়ে দিচ্ছি। পাম্প মোটরে এটা লাগিয়ে দিলাম। লাগানো হয়ে গেল। এবার এই পাম্প মোটরের থেকে এটা খুলে নিলাম। খুলে নিয়ে আগে মোটরটা নিচে বসিয়ে দেবো। এই জায়গাটায় জল থাকে। তা জলের জায়গায় আমরা মোটরটা বসিয়ে দিলাম। তারপর মোটরের সাথে পাইপটা কানেক্ট করে দিলাম। তারপর আমরা একটা পাইপ দিয়ে পুরো ট্রেটাকে জল দিয়ে দেবো। পুরো যে বন্ধুরা এই মোটরটা দেখতে পাচ্ছ, মোটরটা পুরো যেন জলে ডুবে থাকে। ডুবে থাকলে তারপর আমরা সুইচ দিলে তারপর চলবে। জল খালি অবস্থায় চালালে মোটরটা খারাপ হয়ে যাবে। এটা প্রথমে আমরা জল ভরে নিচ্ছি। পুরো জল ভরে দেখো বন্ধুরা, পুরোটা জল ভরা হয়ে গেছে। পুরো মোটরটা ডুবে যাওয়া আছে। এবার আমরা এটাকে লাগিয়ে ফেলবো। পিছনে ব্যাক কভারটা আমরা লাগিয়ে ফেলবো। তারটা প্রথমে ঠিক জায়গা মতো সাইজ করে দিলাম। তারপর পিছনে যেটা মোটরে যেটা ভিজে থাকে সেই জায়গাটা আমরা আগে লাগিয়ে দিচ্ছি। পিছনে ঢাকনাটা আমরা লাগিয়ে দিলাম। লাগানোর পর যত স্কুপ ছিল সব কটা স্কুপকে ভালো করে টাইট দিয়ে দেবো। প্রত্যেকটা স্কুপ লাগিয়ে নিতে হবে। এক এক করে প্রত্যেকটা আমরা স্কুপ লাগিয়ে ফেলছি। তো বন্ধুরা আমাদের লাগানো কমপ্লিট, তোমরা দেখে নাও। একটু হালকা ভালো করে মুছে দিলাম। মুছে দেওয়ার পর যে ডিসপ্লে আছে, এই যে ডিসপ্লেটাও আমরা লাগিয়ে দেবো। ডিসপ্লে এই লকটা আছে এখানটায়, এই লকটা পুরোটা এখানটায় সেটিং হয়ে যাবে। তো বন্ধুরা লকটা ঠিক অ্যাডজাস্ট করে জাস্ট পুশ করে দিলে ও জাস্ট পুশ করে দেবো, দিলে সেটিং হয়ে গেল। এটা খুব সহজ। তো বন্ধুরা আমাদের লাগানো কমপ্লিট। এবার এটাকে পাওয়ার দিয়ে আমরা দেখে নেব। তো বন্ধুরা আমরা পাওয়ার দিলাম। পাওয়ার দিয়ে দেখতে পাচ্ছ এখানটা পাওয়ার চলে এসছে, লাইট দেখা যাচ্ছে। তারপর এটাকে আমরা অন করব। অন করা হয়ে গেছে। তারপর এখানটায় যে হাওয়া বেরোচ্ছে কি আমরা দেখে নিই। তো বন্ধুরা দেখো ফুল স্পিডে হাওয়াও বেরোচ্ছে। তা যেটা পাম্প আমরা লাগিয়েছিলাম, যে পাম্পটা, এটা জল উঠছে কি দেখে নিচ্ছি। এখানটায় পাম্পে জলও চলে আসছে। এই জলটা ট্রেতে ভর্তি হচ্ছে। ভর্তি হওয়ার পর যে পিছনে এই স্লট যত আছে এগুলো পুরোটা ভিজে যাবে। এক এক করে এই পুরোটা জল ভর্তি হয়ে যাবে। জলটা পুরোটা ভিজে যাবে। ভিজে গেলে ঠান্ডা হবে আর জলটা এই ট্রের মধ্যে চলে যাবে। আবার ট্রেটা থেকে পাম্প করে আবার উপরে উঠবে। এই করে কুলিংটা হচ্ছে। তা দেখ পুরোটা কিছুক্ষণ রাখলাম। রাখার পর পুরোটা ভিজে গেল। ভিজে যাওয়ার পর এবার দেখি কতটা হাওয়া বেরোচ্ছে। হাওয়াও বেরোচ্ছে, খুব ঠান্ডাও বেরোচ্ছে, একদম চিল ঠান্ডা বেরোচ্ছে। তা আমাদের পুরোটা মেশিনটা রেডি, তোমরা দেখে নিয়েছো। তো বন্ধুরা এই যে কুলারটা সারালাম, তোমরা দেখে নিয়েছো যে কুলারের যে প্রবলেম ছিল, মেন যে তারটা, এই তারটা প্রবলেম ছিল আর মোটরটাও প্রবলেম ছিল। আর কি করে সারালাম তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যদি এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর কেমন লাগলো আমাদেরকে জানাও। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও যাতে এরকম নতুন নতুন কাজ তোমরা শিখতে পারো। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।